শরণকালের ভয়াবহ তুষারঝড়ে অচল হয়ে পড়েছে যুক্তরাষ্ট্র। দেশটির পূর্বাঞ্চলের কোনো কোনো এলাকায় ৭১ সেন্টিমিটার পর্যন্ত তুষারপাত হয়েছে। বিবিসির তথ্যানুযায়ী গত শুক্রবার যুক্তরাষ্ট্রের ২০টিরও বেশি স্টেটে ভারী তুষারপাত শুরু হয়। শীতকালীন এ ঝড়ে এ পর্যন্ত দেশটির ৯টি রাজ্যে কমপক্ষে ৩৫ জনের মৃত্যু হয়েছে। এই সংখ্যা আরও বাড়তে পারে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। এর আগে ১৯২২ সালে ওয়াশিংটন ডিসিতে প্রায় ৪৬ সেন্টিমিটার বরফ জমেছিল। তা ছিল এ যাবৎকালের রেকর্ড। ন্যাশনাল ওয়েদার সার্ভিসের পরিচালক লুইস উসেলিনি এ ঝড়কে খুবই বিপজ্জনক বলে বর্ণনা করেছেন। আর ৯০ বছরের মধ্যে এমন প্রাকৃতিক দুর্যোগ এই এলাকার মানুষ দেখেনি বলে গণমাধ্যমে জানান মেরিল্যান্ডের গভর্নর ল্যারি হগান।